বাবা আছিস কেন? ওই দেখ ওই দেখ ওই দেখ চলে এসছে, ওই দেখ। দেখো গাইস, পুরো দেখে মনে হবে পুরো বাঘ। কি হয়েছে? হাসছিস কেন? তো গায়ে হাত কামড়ারা। তো গাইস কি সুন্দর পোজ দিয়েছে। হ্যাঁ ওই অলরাইট। তো গাইস এখন বাজে হচ্ছে 1:30 আর আমি এখন ব্লগটা স্টার্ট করছি। ওকে, তো ফার্স্টটা জামা পরে আসি, ঠিক আছে? অলরাইট। তো গাইস আমি এখন মোটামুটি স্নান করে এলাম, ঠিক আছে? অ্যান্ড স্নান করে সবে এলাম আর এখন মোটামুটি 1:30 বাজে, ঠিক আছে? তো গাইস আজকে মোটামুটি আজকে স্কুল ছিল না, আজকে স্কুলে যাইনি। মানে স্কুল আজকে অবশ্য আমাদের মানে 11th ছুটি ছিল, তো স্কুল যাইনি, সারাদিন বাড়িতে আছি। তো সেজন্য ভাবলাম যে বেকার বাড়িতে বসে থেকে কোনো লাভ নেই, এটা ব্লগই বানিয়ে নিই, ঠিক আছে? তো এখন মোটামুটি আমি স্নান করে এলাম, এবার মা ডাকছে আমাকে ভাত খেতে। তো ভাতটা খেয়ে আসি, তারপর ভাত খেয়ে এসে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। ওকে, আর আজকে ব্লগটা প্রচুর ইন্টারেস্টিং হতে চলেছে, ঠিক আছে? আমার বাড়িতে একটা নতুন মেম্বার এসছে, ঠিক আছে? আমি একজনকে এনেছি, তো তাকেও দেখাবো, ঠিক আছে? থাম্বনেল দেখে হয়তো বুঝতে পেরেছো। ওকে, তো তাকেও দেখাবো, তার সাথে ইন্ট্রোডিউস করাবো তোমাদেরকে। তো ব্লগ দেখতে থাকো, প্রচুর মজা হবে। ওকে, তো চলো আগে ভাত খেয়ে আসি আমি, তারপরে এসে কথা হচ্ছে। ওকে, বাই। Alright, so here's welcome back to my channel Aman Khan Lifestyle with a new blog video. অলরাইট, তো গাইজ দুপুরবেলা মোটামুটি খেয়ে তারপরে আমি একটু শুয়েছিলাম, সিনেমা দেখছিলাম, মুভি দেখছিলাম, ঠিক আছে? তো তারপর মুভি টুভি দেখে নিই, এখন মোটামুটি 4টে মতন বাজে, 4টে সাড়ে 4টে মতন বাজে। অ্যান্ড এখন উঠলাম, উঠে দেখি তো আমাদের বাড়িতে একজন এসছে, ঠিক আছে? আমাদের বাড়িতে একজন এসছে, তো কে এসছে দেখবে? আমাদের বাড়িতে এসছে জায়ান। কি জায়ান? জায়ান খান। আরে জায়ান, শোনো না শোনো না শোনো না। তো গাইজ আমি ঘুম থেকে আমি এমনি উঠে দেখি যে জায়ান এসে ওর মার সাথে এসে, ঠিক আছে? ও বাড়িতে খুব জেদ করছিল, তো যার জন্য আমার কাকা গেছিল ওদিকে, তো কাকা ওকে নিয়ে চলে এসছে, ঠিক আছে? অ্যান্ড এবার এখন এসে জেদ ধরেছে দোকানে যাবে, তো ওকে আমি দোকানে নিয়ে যাবো না, কারণ ওই দোকানে গিয়ে লজেন খাবে আর দাঁত নষ্ট করবে, তো আমি সেটা করতে দেবো না, তাই তো চাচু? আর আমি এখানে ভিডিও করছি, ঠিক আছে? আর ও ভদ্র ছেলের মতো চুপচাপ ওই জায়গাটায় গিয়ে দাঁড়িয়েছে, চুপচাপ। না এমনি ও খুব ভদ্র ছেলে, ঠিক আছে গাইস? এমনিও খুব ভদ্র তো তুমি। হ্যাঁ গাইস, এমনিও খুব ভদ্র ছেলে, চ্যানেল খুব কিউট, তোমরা তো জানোই, খুব কিউট তো তুমি। তো গাইস ও ভিডিওতে আসবে না। অ্যান্ড তো আমি তোমাদেরকে বলেছিলাম, মানে বলেছেন থাম্বনেল হয়তো দেখেছো, যে আমি বাড়িতে নতুন কুকুর এনেছি গাইস। আজকে মোটামুটি 5-6 দিনের ওপর, এক সপ্তাহ হয়ে গেল আমি নতুন একটা কুকুর এনেছি। তো অনেক দিন ধরে ভাবছিলাম যে আমি একটা কুকুরের বাচ্চা কিনবো, বাট কিনিনি। তারপরে আমরা যেখানে ফুচকা খেতে যাই, ঠিক আছে? তো ওখানে ওই বাড়িতে কাকি একটা কুকুর এনেছিল, পোষা কুকুর, ঠিক আছে? তো সেই কুকুরটা বাড়িতে প্রবলেম হচ্ছে, ওদের বাড়িতে খুব প্রবলেম হচ্ছে, সেজন্য বললো যে আমাকে নিয়ে যেতে। তো সেই জন্য সেই কুকুরটা আমি অনেকদিন আগে, মোটামুটি 1 সপ্তাহ মতো আগে রাত্রেবেলা এনেছিলাম, ঠিক আছে? তারপরে পাঠান মুভি দেখতে যাই, তো তারপরে আজকে এই ব্লগ করছি। অ্যান্ড ওই কুকুরটা আজকে আমি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? হেভি কিউট কুকুরটা, ভীষণ বদমাইশ। ওকে, তো সেই কুকুরটা আমি তোমাদেরকে দেখাবো। অ্যান্ড এখন আপাতত জায়ান এসছে, ঠিক আছে? জান কোলে এসো ও। তো এই যে আমাদের পোতপাকা ভীষণ, ঠিক আছে? খুব পোতপাকা অ্যান্ড খুব পাকা কথা বলে, তোমরা তো জানোই। আর একে নিয়ে তো আমার চ্যানেলে অলরেডি একটা ব্লগ ভিডিও অ্যান্ড একটা শর্ট ভিডিও তো দেওয়াই আছে, ঠিক আছে? তাই তো ততক্ষণে কুকুরটা দেখার আগে ততক্ষণে কিছু সিনেমাটিক শট দেখে নাও। ওকে, Это дама сердце, будешь ли моей? Сможешь? চ কুকুরের কাছে যাবো, কুকুরের কাছে। হ্যাঁ, সাইকেল
না চ কুকুরের কাছে যাবো। তো ভাই এখন যাবো নিয়ে কুকুর দেখতে। দেখবি তো কুকুর, দেখবি তো? হ্যাঁ চ। না তোর মারতে বলেছি আমি, চ কুকুর দেখবো। অলরাইট, তো গাইস আমাদের কুত্তাটা হচ্ছে এই যে লালু। লালু না তো গাইস, বাবা কান মাথা খেয়ে নিল। তো গাইস এর একটা সুন্দর নাম রাখবো আমি, ঠিক আছে? তো এর নাম হবে, তোর নাম আজ থেকে ববি। হ্যাঁ, এক চল মারবো ডাক। কিন্তু এটা মারার থেকে না গাইস, একে আদর করবো, একে আদর করবো, কোনো ব্যাপার না গাইস। একে আদর করবার কোনো ব্যাপার না। এমনি টাইমে ভীষণ ডাকবে, একে আদর করবো, দেখো কোনো ব্যাপার না। আর দেখো পুরো বাঘ, আদর করবার কোনো ব্যাপার না, ঠিক আছে? আর দেখো ভাই পুরো দেখে মনে হবে আসতে। আর দেখো ভাই পুরো দেখে মনে হবে পুরো বাঘ। তুই বাঘ তৈরি হবি ববি। তো গাইজ এটার নাম আজ থেকে ববি, ঠিক আছে? ওইদিকে আমার ভাইপো দেখো কি হাসছে। হ্যাঁ কি হয়েছে, হাসছিস কেন? তা গায়ে হাত দিয়েছি তাই? হ্যাঁ, তো গাইজ আমি গায়ে হাত দিয়েছি, সেই জন্য ও হাসছে। তো এটারে গাইজ ববিরে খাওয়াবো, খাইয়ে ববিরে যা তৈরি করবো না, ওয়াও, ঠিক আছে? তো এখন নতুন বলে একে বেঁধে রেখেছি। তো আর কিছুদিন যাক, আর কিছুদিন গেলে একে পুরোপুরি ছেড়ে দেবো আমি। তো নতুন বলে একে বেঁধে রেখেছি, ঠিক আছে? কিছু সিনেমাটিক শট দেখে নাও, ওকে? তো গাইস পুরো ঠিক আছে, পাগলের মতন করছে। লালো দেখতে পারো। আবার আমি সারাদিন এটা নিয়ে মানে নাড়াচাড়া করি, ঠিক আছে? ভয় লাগে মাঝে মাঝে, তো কামড়ে না, কারণে মানে বিদেশি না দেশি, ঠিক আছে? কামড়ালে প্রবলেম হতে পারে, তো যার জন্য মাঝে মাঝে ভয় লাগে, ঠিক আছে? যেন কামড়ে না দেয়। বাট খুব একটা কামড়ায় না, মানে খুব একটা না কামড়াই না, চাটে, বেশিরভাগ চাটে, ঠিক আছে? বাবে কি হয়েছে, কি হয়েছে? আবার দাদা ওইদিকে দেখ, ওইদিকে দেখ, ওইদিকে দেখ, ওইদিকে দেখ। মাঝে মাঝে এটাকে নিয়ে কালকে বেরিয়েছিলাম, ঠিক আছে? কামড়া, এদিকে আয়, শান্ত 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 শান্ত, বস বস বস, বসে পড়, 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 শান্ত শান্ত শান্ত। স্লো, ওইটাকে শান্ত করে শান্ত হয়ে যায়, ঠিক আছে? স্লো স্লো, শান্ত শান্ত হয়ে যাও, শান্ত হয়ে যাও, শান্ত হয়ে যাও, শান্ত হয়ে যাও, একদম আসছে। প্যারা আসা, আনন্দ আসা, হেভি কিউট, ঠিক আছে? আর আমি সারাদিন এটা নিয়ে দেখো চটকাই, সারাদিন চটকাই, আর ও মোটামুটি এই জায়গাটাই থাকে। তো আর কিছুদিন যাক, তারপর এটা খুলে দেবো আমি। তো আর কিছুদিন যাক, আর ও দেখতে
প্রচুর। এর শুধু কামড়ানো গাইস, মানে কামড়ানো না, ঠিক আছে, শুধু গায়ে মানে চাটবে, গা চাটবে, আর আর কিচ্ছু, শুধু গা চাটবে, শুধু গা চাটবে, আর কিচ্ছু। ওটা ফোন, ওটা তো শাশুড়ি না, ওটা ফোন। নেভার। কি সুন্দর পোজ দিয়েছে গাইস, দেখো থাম্বনেল হয়ে যাবে এটা দিয়ে। পোজ, ওই দেখো, ও পোজ। তো গাইস কি সুন্দর পোজ দিয়েছে। হ্যাঁ ওই ওটা কে? তো শাশুড়ি? ফোনে দেখ, ফোনে কে? ওটা কে? ওটা কে? ওটা কে? দেখ। নিজেই নিজেকে দেখছে আর ওরকম করছে। দাঁড়া তোরে বেঁধে দিই। অলরাইট, তো গাইজ কুত্তাটা তো দেখলেই, মানে এবি কিউট, ঠিক আছে। আর এটারে এনেছি এখন, এটারে আমি মানুষ করব। তারপরে আমার যখন ওইদিকে বাড়ি করবে, ঠিক আছে, তো তখন নতুন বিদেশি কুত্তা কিনে আনবো আমি, ওটার খুব শখ। তো এখন আপাতত এটাই আপাতত পুষি, আপাতত এ করি, তারপরে পরে গিয়ে দেখা যাবে। ওকে, তো তারপরেও গাইজ, তো গাইজ এখনই রেজাউল ফোন করেছিল, ঠিক আছে। রেজাউল বললো যে একটু জাগুলিতে, তো জাগুলিতে রয়েছে। অ্যান্ড জাগুলিতে কারণ রেজাউল মোটামুটি 4-5 দিন ধরে ওর যে পাঠান মুভি যে ব্লগটা, ঠিক আছে, আমি পোস্ট করেছি, তো তোমরা দেখেছো, ওটা বেশ ভালো রেসপন্স পেয়েছি আমি। তো তার জন্য সবাইকে থ্যাংক ইউ, লাভ ইউ সো মাচ। অ্যান্ড ওটাই পাঠান মুভির ব্লগটাই রেজাউল ছাদ থেকে, রেজাউলের প্রচুর প্রবলেম হচ্ছিলো, কপিরাইট স্ট্রাইক হচ্ছিলো, ব্লগ পড়ে যাচ্ছিলো প্রচুর, আরও এভরিথিং, আরও মানে এভরিথিং কি, মানে প্রচুর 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 প্রবলেম হচ্ছিলো, ঠিক আছে। তো সেই প্রবলেমটা কালকে সলভ হয়েছে, ঠিক আছে। অ্যান্ড এখন রেজাল্ট আমার জাগলিতে যেতে বলছে, তো বলছে ভাল লাগছে না বসে থাকি। তো ওই জন্য আমিও ভাবলাম যে অনেকদিন জাগলি যাওয়া হয় না, অনেক দিন না, কাল পরশু গেছিলাম আমি, ঠিক আছে। তারপরে আগে আরও অনেক দিন যাইনি আমি, তো সেই জন্য ভাবলাম যে যাই ঘুরে আসি। তো চলো জাগলি যাবো এখন একটু, ঠিক আছে। আর আমার ফোনে চার্জও নেই সেরকম, তো ফোনটা আমি একটু চার্জে বসাবো। তো চার্জে বসিয়ে আমি একটু দোকানের দিকে যাবো, তারপর দোকান থেকে এসে রেডি টেডি হয়ে তারপরেই জাগুলির দিকে বেরোবো। ওকে, অ্যান্ড আমার বাড়িতে তো জায়েন্ট এসেছে, তোমরা দেখেছো। তো ব্লগ কেমন লাগছে কমেন্ট করে বলো। অ্যান্ড প্লিজ গাইজ, এতক্ষণ যেখানে ভিডিওটা দেখেছো, চ্যানেলটাকে প্লিজ গাইজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। ওকে, অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দাও। ওকে, কারণ তোমাদের জন্য এরকম আমি ডেইলি ব্লগ আনতে থাকবো, ঠিক আছে। তো চলো জাগুলি যাবো, জাগুলি যাওয়া যাক। তো আমি তো তুমি কাজটুকু সেরে নিই, আর তোমরা যেতে যেতে ততক্ষণে কিছু সিনেমাটিক শট দেখতে থাকো, ঠিক আছে। তারপর জাগুলিতে গিয়ে তোমার সাথে কথা হচ্ছে, বাই। নেক্সট ডে। অলরাইট, তো গাইজ কথা হয়েছে যে ব্লগটা আমার আজকে আপলোড করার কথা ছিল, ঠিক আছে। মানে ব্লগটা আমি কালকে বানিয়েছি, আজকে আমাকে আপলোড করার কথা ছিল, বাট আমি আজকে আপলোড করতে পারিনি। বিকজ গাইজ কালকে আমি মানে বাড়িতে ব্লগটা করার পর তারপরে আমার জাগুলি যাওয়ার কথা ছিল, তারপর জাগুলি গেছি, আড্ডা মেরেছি। তো সেখানে সেই ক্লিপগুলো আমার সব ডিলিট হয়ে যায়, ঠিক আছে। অ্যান্ড তারপরেও যখন আমি এডিট করি, এডিটেও আমার কিছু প্রবলেম হয়। তো গাইজ যার জন্য আমি ব্লগটা আজকে আপলোড করতে পারিনি। আর আমার সেই ক্লিপগুলো, মানে ওখানেও বেশ কিছু সুন্দর সুন্দর ক্লিপ ছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম আমি, মানে দেখিয়েছি বলতে আমি তোমাদেরকে দেখানোর জন্য ক্লিপগুলো নিয়েছিলাম, বাট ওই ক্লিপগুলো ডিলিট হয়ে গেছে, ঠিক আছে। তো যার জন্য আর ক্লিপটা দিতে পারিনি। তো ওই জন্য আমি ভাবলাম যে ভিডিও আর বড় করবো না, ভিডিও এই অবধি, ঠিক আছে। তো ভিডিও কেমন লাগলো সেটা তাড়াতাড়ি কমেন্ট করে বলো। অ্যান্ড ভিডিও যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক করে দাও। আর গাইস প্লিজ চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, প্লিজ গাইস প্লিজ। কালকে আমি ভিডিওর মধ্যে অনেক রিকোয়েস্ট করেছিলাম তোমাদেরকে যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য, তো সেই ক্লিপগুলো তো তোমাদেরকে দেখাতে পারলাম না। তো এখনও বলছি গাইস প্লিজ চ্যানেলটাকে তাড়াতাড়ি প্লিজ গাইস সাবস্ক্রাইব করে দাও। খুব তাড়াতাড়ি আমার চ্যানেলে 1K সাবস্ক্রাইবার আমি দেখতে চাই, ঠিক আছে। তো তাড়াতাড়ি, আমি জানি তোমরা আমাকে সাপোর্ট করবে, ঠিক আছে। অ্যান্ড তোমরা সাপোর্ট না করলে আমি কিছুই না, ঠিক আছে। তো তাড়াতাড়ি গাইজ জলদি সাপোর্ট করো, ওই সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে দাও, ঠিক আছে। অ্যান্ড কমেন্ট করে বলো ভিডিও কেমন লাগলো। অ্যান্ড গাইজ ডেসক্রিপশন বক্সে আমার ইনস্টাগ্রাম আইডি অ্যান্ড ফেসবুক আইডি লিঙ্ক দেওয়া আছে, তো ওখানেও আমি সব কিছু পোস্ট করি, ফটো ভিডিও অ্যান্ড সব কিছুর আপডেট ওখানেই দিয়ে দিই। তো তোমরা যাও ওখানেও তাড়াতাড়ি ফলো করে নাও। ওকে, তো চলো গাইজ, দেখা হচ্ছে নেক্সট ব্লগ, সেক্সি ব্লগ ভিডিওতে, ঠিক আছে। অ্যান্ড খুব তাড়াতাড়ি গাইজ আমি চ্যালেঞ্জ ব্লগ ভিডিও, মানে চ্যালেঞ্জ ভিডিও আনবো, ঠিক আছে। খুব তাড়াতাড়ি গাইজ চ্যালেঞ্জ ভিডিও আনবো, ঠিক আছে। তো সেই চ্যানেল ভিডিওটা আশা করি ভালো হবে, সেগুলোও। অ্যান্ড এই চ্যানেলে আরও ফানি কন্টেন্টের উপরে ভিডিও আনবো আমি, ঠিক আছে। স্ক্রিপ্টেড ফানি ভিডিও আনবো, তো সেগুলো দেখার জন্য আমার চ্যানেলটা তাদের সাবস্ক্রাইব করো। তো চলো গাইজ দেখা হচ্ছে আবার নেক্সট সেক্সি ব্লগ ভিডিওতে, তো সেই জন্য বাই।